আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আবহাওয়া পরিবর্তনে। শীত আসছে, এই কারণে অনেকের পাখি অসুস্থ হয়ে মারা যাচ্ছে ঠান্ডার কারণে। তো আপনি আপনার পাখিকে যদি ঠান্ডা লাগে আপনার পাখি কি করে বুঝবেন এবং তার কিভাবে সঠিক চিকিৎসা দিবেন, এই বিষয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার পাখি ও কবুতর বিক্রয় করতে চাইলে এই চ্যানেলে অ্যাড দিতে পারবেন। কিভাবে অ্যাড দিবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিও ডেসক্রিপশনে মেসেঞ্জারে লিংক থাকবে, আপনারা সেই লিংকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, পাখির যে ঠান্ডা লাগার লক্ষণ এগুলো আগে আপনাকে জানতে হবে। আপনার পাখিদের ঠান্ডা লাগছে এর কিছু লক্ষণ আছে, সেটা হলো যদি পাখির ঠান্ডা লাগে তাহলে পাখি ক্রমাগত নাক দিয়ে আওয়াজ করতে থাকে ও মাথা নাড়াতে থাকে এবং খুব জোরে জোরে মাথা নাড়ানোর সাথে সাথে নাক দিয়ে জলের মতো সর্দি বের হতে থাকে। যেহেতু এই সময় পাখির নাক বন্ধ হয়ে যায় সেজন্য মুখ দিয়ে শ্বাস নেয়। চোখের উপর ও চোখের নিচের পাতা ফুলে যেতে পারে। এছাড়া চোখের ভিতর পানি চলে আসে, চোখের পাতা প্রায় বন্ধ হয়ে আসে। খাবারের প্রতি আগ্রহ থাকে না, আগ্রহ কমে যায়। তো এরকম যদি লক্ষণ দেখেন সেক্ষেত্রে বুঝবেন যে আপনার পাখির ঠান্ডা লেগেছে। যদি দেখেন যে নিশ্চিত আপনার পাখির ঠান্ডা লেগেছে তাহলে আপনাকে দ্রুত ঠান্ডা থেকে কি করে আপনার পাখিকে সেফ রাখা যায় সেই বিষয়ে আপনি ট্রিটমেন্ট দিবেন এবং সেই ব্যবস্থাও নিবেন। তো আপনি প্রাকৃতিকভাবে আপনার পাখিকে আপনি ট্রিটমেন্ট দিতে পারেন যদি অল্প ঠান্ডা লাগে, আর যদি বেশি ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনার কিছু পাখির ঠান্ডার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগতে পারে। তো আগে আমি আপনাদেরকে বলি যে ঠান্ডার ওষুধটা দিবেন সেটা হলো যে প্রথমত আপনার পাখিকে একটি বাল্বের আলো দিয়ে আলাদা করে রাখতে হবে। যতক্ষণ না তার ঠান্ডার উপসর্গ দূর হয় ততক্ষণ পর্যন্ত তাকে 25°C যাতে কম না হয় এরকম একটা বাল্ব জ্বালিয়ে রাখবেন এবং তাপমাত্রা যেন 25°C এর নিচে না যায় সেটা খেয়াল রাখবেন। একটা বাল্ব জ্বালিয়ে রাখবেন। আর যদি পারেন দিনের বেলা পাখির খাঁচাটাকে আধা ঘন্টা 40 মিনিট রোদে রাখবেন। এক্ষেত্রে কিন্তু পাখির ঠান্ডা লাগবে না। ঠান্ডা লাগলে পরে সেটা কমে যাবে। আর আপনার পাখিকে হালকা কুসুম গরম পানিতে একটু মধু দিতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় ১ চামচ আদার রস এবং ৪ চামচ পরিমাণে আপনার চা পাতা এবং কিছু লবঙ্গ নিয়ে জাল দিয়ে সেটা আপনার পাখিকে হালকা গরম অবস্থায় কয়েকদিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার পাখি এই ঠান্ডা চলে যাবে। যদি দেখেন তারপর ঠান্ডা যাইতেছে না, বেশি ঠান্ডা লাগছে, সেক্ষেত্রে আপনি যে অ্যান্টিবায়োটিক গুলো ইউজ করতে পারেন ডক্সাসাইক্লিন, তারপরে আপনার মাইক্রোনিড ইউজ করতে পারেন। মাইক্রোনিডটা ভালো ঠান্ডার কাজ করে এবং পাখির দ্বিতীয় ব্যাকটেরিয়ারও কাজ করে। আপনার পাখিকে আপনি মাইক্রোনিডও দিতে পারেন। তো মাইক্রোনিড আপনি দিবেন ১ লিটার পানিতে আপনি ১ গ্রাম দিবেন। সকালবেলা আপনি ১ লিটার পানি নিবেন, নিয়ে তারপর তাতে ১ গ্রাম মাইক্রোনিড দিবেন অথবা ডক্সিসাইক্লিন দিবেন, দিয়ে আপনি সেই পানিটা পাখিকে খাঁচায় দিবেন এবং বেলা ১২টা ১টার দিকে সেই পানি ফেলে আবার নরমাল পানি দিবেন। আবার এভাবে প্রতিদিন সকালে নতুন পানি, নতুন মেডিসিন নিবেন। ১ লিটার পানিতে ১ গ্রাম ওষুধ নিয়ে আপনি এভাবে ৫ থেকে ৬ দিন দিবেন। ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার পাখির ঠান্ডার লক্ষণ কি, কি, কোনগুলো দেখে বুঝবেন যে পাখির ঠান্ডা লেগেছে এবং কিভাবে ট্রিটমেন্ট করবেন সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে জানালাম। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।